Hey guys, welcome to again. আজকে আমরা একটি মাইক্রোফোন রিভিউ করব। সেটা হচ্ছে এর মডেল হচ্ছে মাইক্রোফোন বয়া M1। এটি আপনারা ইউজ করতে পারবেন আপনাদের স্মার্টফোনে, ডিএসএলআর ক্যামেরায় এবং পিসিতে। এর প্রাইস অনেক কম। যারা মোবাইল দিয়ে অথবা ডিএসএলআর ক্যামেরা পিসি দিয়ে ইউটিউবিং করতে চান তাদের জন্য এটি প্রযোজ্য। এটি অনেক ভালো একটি মাইক্রোফোন। সো এটি কিভাবে কিনবেন সেটি আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিখে দিব, ওখান থেকে আপনারা চেক করে নেবেন। সো ফার্স্টে যা করবেন, ফার্স্টে আমরা এটি আনবক্সিং করে দেখি এতে কি রয়েছে। ফার্স্টে খুলতে হবে। খোলার পর আপনারা দেখতে পারবেন একটি ব্যাগ, কালো, অনেক মোটা। তারপর এখানে দেখতে পাচ্ছেন একটি নোটিশ, ওয়ারেন্টি কার্ড। এটা অনেক যত্ন করে রাখবেন, 6 মাসের ওয়ারেন্টি। এখানে সকল রুলস তাদের কিভাবে আপনারা ইউজ করবেন আপনারা দেখে নিতে পারেন। সো এটাই থাকুক। তারপর এখানে কি রয়েছে আমরা আজকে এগুলো দেখব। এটা হচ্ছে একটি মেডিসিন, যাতে করে মাইক্রোফোনটি কোনো সমস্যা না হয়, অনেক দিন থাকবে। তো এই জন্য একটি মেডিসিন, এটি আমাদের প্রয়োজন নয়। তারপর অনেকগুলো তার দিয়েছে, এখানে প্রায় 12 ইঞ্চির মতো হবে। সো অনেক মাইক্রোফোন আছে, তারগুলা অনেক ছোট হয়, এটা অনেক বড়, যার কারণে এর মানও বেশি। তারপর আর কি দেওয়া হচ্ছে, তারপর একটি প্যাকেট দেওয়া হয়েছে, আর কিছু দেওয়া নেই। আমরা আজকে এটিকে ফিটিং করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটি মুভ করতেছে। এখানে আপনার একটি ব্যাটারি দেওয়া থাকবে, এখানে আপনারা এটিকে লাগিয়ে এভাবে করে নেবেন। তারপর একে ফিটিং করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে এই একটি ক্যামেরা আছে, আর আছে অফ স্মার্টফোন। আপনি যদি এটাকে উপরের দিকে উঠান তাহলে ক্যামেরায় চলবে, আর যদি নিচে স্লাইড করেন তাহলে স্মার্টফোন আর অফ হবে। তারপর এখানে দেওয়া আছে একটি বায়ুনিরুদ্ধ রুই, এটা আপনি ওখানে সেট করতে হবে, এখানে সেট করতে হবে। তারপর একটি ক্লিপ দেওয়া হচ্ছে, যেটা আপনি শার্টের সাথে লাগিয়ে নেবেন। এটাকে এভাবে লাগিয়ে ফেলবেন। লাগিয়ে ফেলার পর এই রাবারটা এখানে লাগিয়ে ফেলবেন। এই রাবারটা লাগানোর একটি কারণ আছে, সেটা হচ্ছে যখন আপনি কথা বলেন তাতে কোনো বাতাস ক্যাচ করবে না, শুধুমাত্র আপনার ভয়েস ছাড়া। যদি আপনি বক্স ইউজ করতে চান তাহলে এটি প্রযোজ্য। এছাড়া ল্যাপটপ পিসিতে করলে এটি দিয়ে করতে পারবেন এরকমভাবে। সো এখন আমি স্মার্টফোনের মধ্যে চালিয়ে দেখব এটি কীরকম।
শুনতে পাচ্ছেন মাইক্রোফোন বয়া M1 এর ভয়েস। সো অনেকই ভালো লাগবে। এই মাইক্রোফোনটি যদি কিনতে চান তাহলে ভিজিট করুন bdshop.com এ। ওখান থেকে আপনারা এটি অল্প দামে কিনতে পারবেন। বিডি শপ বাদে অন্য কোথায় থেকে এটা কিনলে এটার প্রাইস নেব 1500 টাকা, আর যদি বিডি শপ থেকে কেনেন তাহলে এর প্রাইস নেব 1300 টাকা। সো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমাদের লেটেস্ট ভিডিওগুলো পেতে সবার আগে ভিডিওটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। পরবর্তী টিউটোরিয়াল দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।